মশলা পিষানোর ঝামেলার দিন শেষ। ওকে সব বিডি নিয়ে এলো মশলা গুঁড়ো করার মেশিন নিমা ইলেকট্রিক গ্রাইন্ডার। যে কোনো মশলা গুঁড়া করা যাবে খুব সহজে। শুকনা মরিচ, জিরা, সরিষা, গোলমরিচ, এলাচি, কালোজিরা, দারুচিনি সহ যে কোনো ধরনের ডাল, বাদাম গুঁড়া করা যাবে মাত্র 1 মিনিটেরও কম সময়। তাই এখনই অর্ডার করুন আমাদের এই নিমা ইলেকট্রিক গ্রাইন্ডার। অর্ডার করতে কল করুন 01756343435 এই নম্বরে। ফেসবুকে কমেন্টস অথবা মেসেজ করে জানাতে পারেন। আমাদের ফেসবুক পেজ www.facebook.com/okshopbd।